লেন্স টাইপে 100 ওয়াট এলইডি লাইট রিপেয়ার এসেছে, যদিও এটা ব্র্যান্ডেড আছে, এর কোয়ালিটি খুলেই বুঝে যাবে। আজ পর্যন্ত এই মডেলের যতগুলো আমি এলইডি লাইট খুলেছি সবই লোকাল কোম্পানি, আর তার কোয়ালিটি জঘন্য। রিফ্লেক্টারের কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো। এখানে দুটো ড্রাইভার ব্যবহার করা আছে। লোকাল কোম্পানি মালে একটা 300 মিলিঅ্যাম্পিয়ার ড্রাইভার থাকে, অনেক সময় দুটো 300 মিলিঅ্যাম্পিয়ার ড্রাইভার থাকে। এখানে আছে 1500 মিলিঅ্যাম্পিয়ার 50 ওয়াটের ড্রাইভার, কিন্তু তুলনামূলক ছোট। আমার কাছে আছে বড় ড্রাইভার 1500 মিলিঅ্যাম্পিয়ারে। এখানে কোম্পানি তার কোয়ালিটিটা মেনটেন করে রেখেছে। জানি না কতদিন এত সুন্দর কোয়ালিটি কোম্পানি মেনটেন করতে পারবে। তবে আমার তরফ থেকে কাস্টমারকে দেওয়া হবে 1 মাসের ওয়ারেন্টি। তুমি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ইনস্টাগ্রাম থেকে দেখলে আইডিটাকে ফলো করে নেবে। এদিকে কাছে 95% কমপ্লিট। চলো একবার লাইটটা টেস্ট করে দেখা যাক। লাইট আছে পুরো ওকে। ভিডিও শেষে একটা কথা বলবো, ভালো থেকো, সুস্থ থাকো। তোমার সাথে দেখা হবে অন্য কোনো সময়। টাটা, বাই বাই, লাভ ইউ বস।